আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছেন যে আজকে হচ্ছে আমরা 50 মধ্যে একটা বেস্ট গেমিং পিসি সেট আপ দিব বা পিসি সেট আপের কথা বলবো, যেটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার 50,000 টাকার মধ্যে কোন কোন কম্পোনেন্ট নিলে আপনার জন্য বেস্ট হবে, কোন কোন কম্পোনেন্টগুলো আপনার জন্য ভালো হবে। তো এই বিষয়ে হচ্ছে আমরা ভিডিওটা বানাবো। আর ভাই আমি হচ্ছে এন্ট্রি লেভেলের সাজেস্টার, তো তা আমার কাছে কম্পোনেন্টগুলো হাতে নাই বা এভাবে ভিডিও করে দেখাইতে পারবো না। বাট আমি ওয়েবসাইট থেকে প্রাইস সহ সব কিছু এইভাবে অল এভারেজ বোঝাই দিব। 50,000 টাকার মধ্যে বেস্ট পিসি সাজেশনের জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো ভিডিওটা দেখতে থাকুন। ফার্স্ট অফ অল, পিসি বানাইতে গেলে যে কম্পোনেন্টের কথা সবার আগে মাথায় আসে সেটা হচ্ছে প্রসেসর। প্রসেসরটা আপনি কী নেবেন? তো এই বাজেট রেঞ্জে সব কিছু হিসাব করে পারফরমেন্স, প্রাইস রেঞ্জ, ভ্যালু ফর মানি সব দিক দিয়ে হিসাব করে আমাদের মাথায় যে বেস্ট চয়েসটা আসছে সেটা হইতেছে রাইজেন 5 5600 যে প্রসেসর, মানে 5600X সিরিজ যেটা। একটা তো আছে 5600G, আর একটা হচ্ছে 5600X, মানে নর্মাল 5600 যেটা যেটা ইনবিল্ট গ্রাফিক্স কার্ড নাই সেটা। আপনি যদি জি নিতে চান তাহলে আপনার টাকা বেশি পড়বে অনেক, 14-15 হাজার টাকা পড়ে যাবে, 16 হাজার টাকা পড়ে যেতে পারে। কিন্তু এখানে এক্স সিরিজ নিলে যেহেতু আমরা বলছি যে একটা এক্সটার্নাল গ্রাফিক্স কার্ড থাকবে, সেহেতু তো আর আমরা ইনবিল্ট গ্রাফিক্স কার্ড আমাদের দরকার নাই। তো সেই জন্য আমাদেরকে হইতেছে আমরা এক্স সিরিজটা নিব, রাইজেন 5 5600 প্রসেসরটা নিব, যেটাই আছে আমাদের 6টা কোর 12টা থ্রেড। আর আমাদের L3 ক্যাশ 3 MB আছে, L2 ক্যাশ 3 MB আছে, এবং L3 ক্যাশ আছে 32 MB, যেটা আমাদের এই বাজেট রেঞ্জে গেমিং পারফরমেন্সের জন্য, গেমিং প্লাস এভরিথিং 3D ডিজাইন ধরেন, ভিডিও এডিটিং ধরেন, সব কিছু মেলায় বেস্ট পারফরমেন্স দেবে হচ্ছে রাইজেন 5 5600। আর এরপরে যদি আমরা এর সাথে কম্পেয়ার করে মাদারবোর্ড যদি নিতে চাই, মাদারবোর্ডেও ব্র্যান্ডিং দেখে ভ্যালু ফর মানি, পারফরমেন্স, এই প্রসেসরকে পাওয়ার কনজিউম করতে পারবে কিনা এমন একটা মাদারবোর্ড, এবং বাজেটের দিকে তাকায় সব কিছু হিসাব করে আমাদের বেস্ট চয়েস ছিল হচ্ছে MSI B450MA Pro Max, যেটা এটা হচ্ছে, এটার প্রাইস পড়বে হচ্ছে আমাদের 8,600 টাকা। হ্যাঁ, 8,600 টাকা। এবং আপনারা বলতে পারেন যে একটু ভালো হয়তো মাদারবোর্ড একটু বাড়াইতে পারতাম, বাট আমাদের বাজেটের দিক দিয়ে হিসাব করলে, সব কিছু হিসাব করলে এটা হইতেছে আমাদের বেস্ট চয়েস। আর আমাদের যে প্রসেসরটাকে যতটুকু ম্যাক্স পারফরমেন্স দেওয়ার জন্য যে পরিমাণ পাওয়ার কনজিউম করার দরকার, এই মাদারবোর্ডটা পুরোপুরি করে দিতে পারবে এখানে। আপনি যদি বলেন এইখানে হ্যাঁ ওসি ওভারক্লকের জন্য, তো ওভারক্লক আমাদের এই পিসতে করলে তেমন ভালো হবে না, বা এটা ওভারক্লক রিকমেন্ডেবল না, সেহেতু ওভারক্লকের জন্য আমরা এটা প্রেফার করব না। বাট এই মাদারবোর্ডটা একদম ম্যাক্স পারফরমেন্স কনজিউম করতে পারবে আমাদের রাইজেন 5 5600-কে। সো এই জন্য আমাদের ভ্যালু ফর মানি প্লাস প্রাইস রেঞ্জের দিকে সব দিকে হিসাব করে হচ্ছে MSI মাদারবোর্ডে। আপনারা অনেকে বলতে পারেন যে এর থেকে ভালো মডেলের, আপডেট মডেলের হচ্ছে আমরা গিগাবাইটের মাদারবোর্ড নিতে পারতাম, বাট না। গিগাবাইটে যারা গেমিং করেন তাদের অনেক সময় অ্যাটলাস ওএস দেওয়া লাগতে পারে, অনেক ওএস সিস্টেম চেঞ্জ করা লাগতে পারে। সেই ক্ষেত্রে গিগাবাইটের আমি নিজেই গিগাবাইট অনেক প্রবলেম ফেস করছি, প্লাস সব দিক দিয়ে গিগাবাইটের আপনার বুট মেনু প্লাস আপনার বায়োসের মধ্যে যে সেটিংগুলো সব কিছু মিলায় গিগাবাইটের ভিজিবিলিটি অবস্থা, মানে প্রচুর পরিমাণে প্রবলেম ফেস করতে হয়। মানে কোনো মাদারবোর্ডের সাথে কোনো মিল নাই, কোনো কিছু নাই, একা একা মনে হয় যে পুরো আপনি পৃথিবীর মধ্যে আপনি একা একজন মানুষ আছেন, বাকি কারোর সাথে মিলবে না কোনো কিছু। এই জন্য MSI বেস্ট চয়েস, ঠিক আছে। তো নেক্সট আমরা যদি যাই নেক্সট কম্পোনেন্ট, সেটা হইতেছে আমরা র্যামের দিকে। তো র্যাম যদি আমরা খেয়াল করি, জাতীয় র্যাম এর কোনো বিকল্প নাই ভাই, সেটা হচ্ছে কর্সিয়ারের ভেন্টেজ সিরিজের LPX 8GB 3200 মেগাহার্টজের DDR4 সিরিজের যে র্যামটা, এটার কোনো মানে কি বলে, এটা নিয়ে কোনো বলার কোনো কথা নাই। এটা বেস্ট এই বাজেট রেঞ্জে, এর মধ্যে এর কোনো কি বলে প্রতিদ্বন্দ্বী নাই। এটা জাতীয়, এর কোনো চেঞ্জ হবে না, এটাই নিতে হবে। এটার প্রাইস আসবে হচ্ছে 2600 টাকা। আপনি নেবেন হচ্ছে এই বাজেটের জন্য 2600 টাকা দুইটা কিট নেবেন, 8GB 16GBর র্যাম নেবেন, 8GB দুইটা কিট নেবেন। হ্যাঁ, যদি আমরা যে কম্পোনেন্টের দিকে যাব সেটা হচ্ছে আমাদের স্টোরেজ। হ্যাঁ, প্রাইমারি স্টোরেজ যেটা, এক্সটার্নাল স্টোরেজ আপনি পরে লাগলে নিয়ে নিতে পারেন। তো এই স্টেজে এই বাজেট নিয়ে সব কিছু মিলায় আমরা হচ্ছে
যে এসএসডিটাকে চয়েস করতে পারি এখানে, সেটা হচ্ছে এইচপি EX 900 M.2 250 জিবি PCIe NVMe M.2, যেটা এসএসডি প্রাইমারি স্টোরেজ থাকবে। এটা হচ্ছে 250 জিবি। এটা আমার মনে হয়েছে এই বাজেট রেঞ্জে সব কিছু মিলে এটা বেস্ট হবে আপনার জন্য। এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে 3100 টাকা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 3100 টাকা। আর নেক্সট কম্পোনেন্টের দিকে যদি আমরা যাই, সেটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই কিন্তু অনেক ইম্পর্টেন্ট। সব কিছুর ইসের সাথে আমরা অনেক সময় পাওয়ার সাপ্লাইটা কম পরিমাণে কম ওয়াটের নিই, তো এরকম করা যাবে না, কারণ পাওয়ারের উপরে অনেক কিছু নির্ভর করে। আপনার সব পাওয়ারই যদি না দিতে পারে, সেই ক্ষেত্রে তো আপনার পিসি ভালোভাবে চলবে না, ভালো FPS পাবেন না গেমে। তো সেই ক্ষেত্রে আমরা পাওয়ার সাপ্লাই চয়েস করছি, যেহেতু আমাদের গ্রাফিক্স কার্ড আছে, তো সেহেতু আমরা হচ্ছে পাওয়ার সাপ্লাই চয়েস করছি হচ্ছে গেম ডিয়াসের হেলিও M1 550 ওয়াট, যেটা 80+ ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাই। এটা প্রাইস আসবে হচ্ছে 5000 টাকা। এটা হচ্ছে আপনার কি বলবো, ম্যাক্স পাওয়ার দিতে পারবে, একদম পারফেক্টলি পাওয়ার দিতে পারবে। আপনি যখন এভাবে করে যখন পিসি পাওয়ার অপশনে যাবেন, পাওয়ারের এই যে অ্যাডভান্স অপশনে গিয়ে যখন আপনি হাই পারফরমেন্সে দিবেন, মানে একদম পারফেক্টলি আপনাকে এটা পাওয়ার কনজিউম করতে পারবে। তো এটার হচ্ছে মানে কি বলবো, রিপ্লেস তেমন হয়তো আপনি ব্র্যান্ড রিপ্লেস করতে পারেন, কর্সিয়ারে নিতে পারেন গিগাবাইট, তবে গিগাবাইট না নেওয়াই ভালো। গিগাবাইট পাওয়ার সাপ্লাই এর অনেক দুর্নাম আছে, যে ব্লাস্ট হয়, অনেক বেশি হিট হয়, এই ধরনের প্রবলেম হয়। বাট গেম ডিয়াস প্লাস কর্সিয়ার এর এরকম কোনো ইস্যু নাই। তো যদি এই প্রাইস রেঞ্জের মধ্যে আপনি কর্সিয়ারটা যদি পেয়ে যান, তাহলে কর্সিয়ারটা নিয়ে নেবেন। আর যদি গেম না পান, তাহলে আপনার এই প্রাইসের মধ্যে গেম ডিয়াস এটা বেস্ট হবে, গেম ডিয়াসেরটা। হ্যাঁ, তো তো নেক্সট যে কম্পোনেন্ট হচ্ছে, আমরা যাব হচ্ছে আপনার ক্যাসিং এর দিকে। তো ক্যাসিং এর দিকে আমরা একটু পরে যাই, আমরা তার আগে যাই হচ্ছে গ্রাফিক্স কার্ডের দিকে। এই লো বাজেট রেঞ্জের বেস্ট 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 গ্রাফিক্স কার্ড এর কোনো মানে কি বলবো তুলনা হয় না এই বাজেটে। বেস্ট চয়েস হইতেছে আপনার, বা বেস্ট অপশন, চয়েস বলতে যাবো না, বেস্ট অপশন, এর বাইরে আপনার কোনো অপশন হবে না। একমাত্র অপশন এবং বেস্ট অপশন হইতেছে আপনার প্যালাডিন RX 580 8GB যে গ্রাফিক্স কার্ডটা আছে এইটা। ঠিক আছে, এটার একটা এডিশন আছে হোয়াইট এডিশন, এটা হচ্ছে ব্ল্যাক এডিশন। আপনি চাইলে হোয়াইট এডিশনটা নিতে পারেন, হোয়াইট এডিশনটা দেখতে সুন্দর লাগে অনেক বেশি। যেহেতু আপনাকে কেসিং দিচ্ছে আমরা হোয়াইট, সেহেতু আপনি হোয়াইট গ্রাফিক্স কার্ডটা নিলে দেখতে আরও সুন্দর লাগবে। হ্যাঁ, তো এইটার প্রাইস পড়বে হচ্ছে 12500 টাকা। এইটা যদি আমি আপনাকে এখন বলি, গ্রাফিক্স কার্ডের ক্ষেত্রে আমি এখন আপনাকে কিছু ইম্পর্টেন্ট কথা বলি। যদি আপনি চিন্তা করেন যে শুধু ইমুলেটর গেম খেলবেন, শুধু ইমুলেটর গেম যদি খেলতে চান, তাহলে এটা অল এভারেজ মানে গুড পারফরমেন্স, মানে বেস্ট পারফরমেন্স দেবে গেমিংয়ের ক্ষেত্রে। যদি আপনি এই বাজেট রেঞ্জে বা এই প্রাইস রেঞ্জে গেমিংয়ের সাথে স্ট্রিম করতে চান, গেমের সাথে স্ট্রিম প্লাস রেকর্ডিং প্লাস এডিটিং করতে চান, মানে মেইন ইম্পর্টেন্ট ফোকাসটা হচ্ছে যদি আপনি এর সাথে সাথে এডিটিং করতে চান, তাহলে আপনার জন্য আমার বেস্ট সাজেশন হবে। আর একটু বাজেট বাড়ায়, এটা হচ্ছে 12500 না, আর 5 থেকে 7000 টাকা বাড়ায় আপনি 1650টা নেবেন। 1654GB যে গ্রাফিক্স কার্ডটা আছে এইটা নেবেন। 1654GB গ্রাফিক্স কার্ডটা নিলে আপনার কি হবে এখানে আমি বলি, আপনি এডিটিংয়ে রেন্ডারিংয়ে বেস্ট একটা আউটপুট পাবেন এখানে, প্লাস আপনি রেকর্ডিংয়ের সময় বেস্ট একটা মানে ব্যাকআপ পাবেন এখান থেকে। এটার যে ইন্টারনাল রেকর্ডার আছে, প্লাস ইন্টারনাল যে রেকর্ডার ওইটাতে কিন্তু স্ট্রিমও করা যায়, স্ট্রিমের ক্ষেত্রে প্লাস রেকর্ডিংয়ের ক্ষেত্রে জাস্ট 3, 4, 5, 6, 7 এই সর্বোচ্চ ম্যাক্স 10% আপনার জিপিইউ প্লাস সিপিইউ টানবে আপনার রেকর্ডার, এটার ইনবিল্ট যে রেকর্ডার আছে। আর যদি ওবিএস দিয়ে করেন আমার মতো, তাহলে আপনার আহামরি খুব বেশি মানে ইয়া করবে না, এখান থেকে আপনার গেমিংয়ে খুব বেশি এফপিএস ইস্যু করবে না, সর্বোচ্চ 1 or 2 এফপিএস ড্রপ করতে পারে এখান থেকে আপনার। বাট আপনি যদি সেইটা রেকর্ডিং প্লাস স্ট্রিম যদি RX 580 দিয়ে করতে চান, বহুত মডিফিকেশন, বহুত আপনার কি বলে আপনার পিসি প্রচুর পরিমাণে মডিফাই করতে হবে। ঠিক আছে, এখানে প্রচুর পরিমাণে মডিফাই করলে এখানে আপনি একটা ভালো আউটপুট পাবেন। বাট উইদাউট মডিফাই, সামান্য কিছু মডিফাই বা ক্লিয়ার কথা, আপনি যদি এডিটিং প্লাস স্ট্রিমিং প্লাস রেকর্ডিংয়ের দিকে
অনেক বেশি ফোকাস থাকে তাহলে আপনাকে একটু বাজেট বাড়ায় গিগাবাইটের আর জিটিএক্স 1650 নিতে হবে। এটা নিলে আপনি ভালো একটা ব্যাকআপ পাবেন এখান থেকে। তো যদি মেইন আমরা এই বাজেট রেঞ্জ যেটা হিসাব করতেছিলাম যে প্যালানি RX 580 এটা হচ্ছে আপনাদের 12,500 টাকা পড়বে। আর নেক্সট কম্পোনেন্টের দিকে যদি যাই আমরা, সেটা হইতেছে আমাদের ক্যাসিং হচ্ছে 4,000 টাকা অ্যালো এভারেজ বাজেট ধরছি আমরা এখানে। 4,000 টাকার মধ্যে আপনি অন্য একটা ক্যাসিং চুজ করতে পারেন, বাট আমার আর পার্সোনাল ইউজ থেকে প্লাস সব কিছু মিলে আমার এই ক্যাসিংটা অনেক সুন্দর লাগছে। আমার হোয়াইট অনেক পছন্দ, এই জন্য এটা চয়েস করছি। এটা ভালো, মানে দেখতে অনেক সুন্দর লাগে। হ্যাঁ, যখন আপনি বিল করে সামনে রাখবেন তো দেখতে অনেক সুন্দর লাগে এইটা। এটা হচ্ছে মডেল হচ্ছে পাওয়ার ট্রেনের PT701W, যেটা ATX গেমিং ক্যাসিং। এটা আপনি আর একটা সুবিধা হইতেছে ATX মাদারবোর্ড এখানে অ্যাটাচ করতে পারবেন। তো সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 3,700 টাকা। এছাড়া আপনার যদি পার্সোনাল কোনো চয়েস থাকে, কালার চয়েস থাকে, অন্য কোনো মডেল চয়েস থাকে 4,000 টাকার মধ্যে, তাহলে আপনি অন্য একটা চয়েস করতে পারেন এখানে। তো সব কিছু মিলায় যদি আমরা এখন টাকার পরিমাণ হিসাব করি তাহলে আমাদের আসে দেখেন 5,300 টাকা। সরি, জাস্ট কিডিং, মিস্টেক, স্লিপ অফ টাং হয়ে গেছে এখানে। তো এটা হইতেছে 50,300 টাকা আসে এখানে। 300 টাকা আপনাকে, 300 না, আপনাকে অলমোস্ট 500-700 টাকা এমনি ছাড় দিবে এখানে শপে গেলে। আর অন্য দেখা গেছে রায়ান্স বা অন্য রায়ান্স বলি, স্টারটেকের বাইরে যদি অন্য কোনো স্টোর থেকে বানান তাহলে এমনি আপনি অল এভারেজে 1,000 টাকার মতো ছাড় পাবেন। বাট আমি প্রেফার করবো যে ভাই স্টারটেকের থেকে নেন। এই যে বিশেষ করে বাইরের দোকানগুলো থেকে ঝামেলা করে কি ভাই, এই যে স্টোরেজটা অনেক প্রবলেম করে, ডুপ্লিকেট দিয়ে হাবি যাবি বিভিন্ন ক্যাটাগরি আছে। তো এই জন্য স্টারটেক থেকে নেবেন, বেস্ট প্রোডাক্ট পাবেন। হ্যাঁ, স্টারটেক থেকে নিলে আপনি বেস্ট প্রোডাক্টটা পাবেন, কিন্তু একটু টাকার পরিমাণ আহামরি খুব বেশি না, যেহেতু পিসি একবারই তো বানাবেন লাইফে। মানুষ কিন্তু লাইফে পিসি আহামরি, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেপেলেরা কিন্তু আহামরি 2-4 বার করে পিসি বানায় না লাইফে, আমার 5-7 বার করে বানায়, সর্বোচ্চ 1-2 বার, ম্যাক্স 3 বার পিসি বানায়। মানে খুব যারা হাই লেভেলে কাজ করে 3 বার পিসি বানায়। সো এই জন্য আপনার ধরেন যে আপনার এটাই লাস্ট পিসি, তো সেই হিসাবে আপনি কি চাবেন একটা ডুপ্লিকেট প্রোডাক্ট ঢুকে যাবে এখানে, যেহেতু আপনার বাজেট কিন্তু একদম পাই টু পাই আটকানো। হ্যাঁ, তো সেই হিসেবে আমি বলবো যে স্টারটেক থেকে বানান প্রেফার করব আমি। 5,300 টাকা, এখান থেকে আপনি এমনি 500 টাকা ছাড় পাবেন। তো সব কিছু মিলায় এখানে ধরতে গেলে আপনার গ্যাসিং একটু বেশি লাগতে পারে হয়তো, বা এখানে অল এভার একটু কম বেশি মিলে আপনার 50,000 টাকার মধ্যে হয়ে যাবে। তো এরপরে যদি অন্য কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার জন্য। আর যদি লার্জ অ্যান্সার হয় তাহলে আমি হচ্ছে আর একটা ভিডিও বানাবো। তো আমাদের সাথে থাকবেন, যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নেক্সট আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অতীতে সাবস্ক্রাইব করে ফেলছেন এবং আপনার কাছে নোটিফিকেশন যায় না, তাহলে একটু কষ্ট করে আমাদের আনসাবস্ক্রাইব করে আবার একটু সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, ওকে, আজকের মতো আসি গাইস, আল্লাহ হাফেজ।